বন্ধুরা, আজকে নিরামিষ দিন। পনির নিজের হাতে তৈরি করেছি, একটা ভিডিও দিয়েছি আগের দিন, দেখবেন। পনিরটাকে এইভাবে ভেজে নিচ্ছি। আর এটা কচু নিয়েছি, কচু দিয়ে আর একটু ছোলা দিয়ে করবো। দু রকম ছোলা রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে করবো। এই দেখুন, এখানে পনিরগুলো ভাজতে দিয়েছি। যেরকম আপনি ভাজা পছন্দ করেন দেবেন। নরম নরম পনির পছন্দ হলে ভেজে রাখার পরে এটা একটুখানি ঠান্ডা জলে ভিজিয়ে রাখবেন। আমি একটু শক্তই পছন্দ করি, তাই শক্তভাবেই করছি। বন্ধুরা, বা বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, একটুখানি জিরে দিয়েছি। এবার এই কচুগুলো দেবো। আমি আলু একটু কম খাই, আর নেইও ঘরে আলু। এটাকে এখন ভালো করে একটু ভেজে নেব। লবণ দেবো, হলুদ দেবো, আর মশলা কী দিচ্ছি দেখতে থাকুন। একটু পেস্ট করে নিয়েছি আদা দিয়ে, টমেটো দিয়ে মিক্সিতে। বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষাবো। কষিয়ে টমেটো আর আদা আর একটু বাদাম বেটে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে বন্ধুরা, টমেটো দেওয়ার আগে ছোলাগুলোকে একটু দিয়ে দিলাম। ছোলাগুলো আমি সিদ্ধ করে নিইনি। এটাকে একটু কষিয়ে নেবো ভালো করে। তারপরে তো এরকম এখানে টমেটো, বাদাম আর একটু আদা, কাঁচা আদা, এটাকে আমি পেস্ট করে রেখেছি। এর সঙ্গে একটুখানি টক দইও দিয়ে দেবো। নিরামিষ তো একটুখানি খেতে ভালো হবে। যখন টমেটোর পেস্টটা দই সহ দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নেবো। তারপরেতে পরিমাণ মতো জল দেবো, কারণ কচুটাতে সিদ্ধ করে নিইনি, ছোলাগুলো সিদ্ধ করে নিইনি। আর সবার শেষে এই ভাজা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে, কারণ এখানে এক প্যাকেট পনিরের দাম 200-250 গ্রাম, তার দামই 3 ইউরো, 3.5 ইউরো নিয়ে নেয়। আর এখানে 1 লিটার দুধের দাম 1 ইউরো 19 সেন্ট। তার ফলেতে আমার করতেও সুবিধা হবে। এই প্রথম করলাম, কিন্তু খুবই সুন্দর হয়েছে পনিরগুলো। আপনারা বাড়িতে করে দেখতে পারেন। সারা রাত ভিজিয়ে, ওই একদম চাপিয়ে রাখতে হবে না, ওই আধ ঘন্টার মধ্যেই হয়ে যায়। সুন্দর হয়েছে খেতে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি এখন আধা চামচ করে গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এটাকেও ভালো করে কষিয়ে নেব। যে বন্ধুরা, জল সব শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর আমি এই যে যেটার মধ্যে গুঁড়ো করেছিলাম, এটা ধুয়ে জলটাকে দিয়ে দিলাম এর মধ্যে ঝোলের জন্য। এবার ভালো করে নাড়িয়ে ফুটে উঠলে পরে, কচুগুলো একটু সিদ্ধ হয়ে গেলে পরে আমি এই পনিরগুলোকেও দিয়ে দেবো। কোনটা পনির কোনটা কচু আর বোঝা যাচ্ছে না, একই রকম, সাদা সাদা তো দুটোই। এটা আমি মানকচু নিয়েছি, এখানে এশিয়ান দোকানে কিনতে পাওয়া যায়। অল্প একটুখানি ওর থেকে কেটে নিয়েছি মানকচু। এটা একদম পুরো গলে মোমের মতো হয়ে যাবে। সবার শেষে একটু বাড়িতে তৈরি করা গাওয়া ঘি এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, তাই পনিরগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার ঝোলটা একটু গাঢ় করব। এটা আমি ভাত দিয়ে খাবো আজকে দুপুরে। সিদ্ধ হয়ে যাক এটাকে। তারপরে আমি নামানোর সময় অল্প একটু চিনিও দিতে পারেন। যারা চিনি খেতে পছন্দ না করেন, স্কিপ করবেন। আর একটুখানি ঘি দেবো এর মধ্যে। যে বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখানে দেখুন, অল্প একটু বাসমতি চালের ভাত নিয়েছি, সঙ্গে সার্ভ করে দেখালাম। আপনাদের ঘরে পনির না থাকলে এরকমভাবে তৈরি করতে পারেন, বিশেষ করে যারা বিদেশে থাকেন। আর দেশেতে তো পাওয়াই যায়, কিনতে পাওয়া যায় যখন তখন। এখানে তো এরকম পাওয়া যায় না, এশিয়ান দোকানে যেতে হয় আমাদের। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। থ্যাংক ইউ ভেরি মাচ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। বাই বাই। Guten Tag, Freunde. Heute habe ich zum Mittagessen selbstgemachte Paneer gemacht. Und da habe ich ein extra Video Upload gemacht gestern. Und heute habe ich es dann mit dem Paneer, Kichererbsen und Taro Brotzel eine Curry gemacht. Ist sehr, sehr lecker und auch sehr gesund. Dazu habe ich Basmati Reis gemacht. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Auf Wiedersehen.